বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা এসেছি যে জয়পুরহাটের আক্কেলপুর একটা থানায়। তো আক্কেলপুরের এটা হচ্ছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। এটা নতুন হয়েছে, অনেক সুন্দর একটা জায়গা আক্কেলপুর। আমার সাথে আমার ভাই ব্রাদার আছে, আসুন আপনাদের পরিচয় করি। আমার ভাই জিয়া ভাই, আমার খুব কাছের ভাই শ্যাম আছে, আতিক আছে, ক্যামেরা কাছি। আমরা অনেক মজা করতেছি। আমরা শেখ কাফি, তাকেও দেখাচ্ছি। শেখ কাফি, ধরো শেখ।